এটা টাকাটা কি করছে? তো আমি তো বুঝতে পারলাম না, তোমরা যদি জেনে থাকো তাহলে নিচে কমেন্টে জানাও। ম্যাগিটা কি করলো এটা বস? ম্যাগিটা পুরো ঘেটে দিল। আর এটা কি, এটা কি বানালো? আর আইসক্রিম না, এটা আইসক্রিম ডিমের মধ্যে দিয়ে কি করলো? আর তেলে ভেজে এটা কি করে খাচ্ছে? ছি! তো তোমরা যদি এভাবে না খেয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। হ্যাঁ, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে, স্বাভাবিক আছে। এটা ডিম দিয়ে কি করলো ভিতরে? ডিমটা দেখি কাটলে কিরকম হয়। ও আচ্ছা, ঠিক আছে।